ভাই ভাই, তোমার পতাকা তো অনেক সুন্দর, দিবা আমাকে? যা যা, আমার পতাকা তোরে দিমকে। আচ্ছা, না দিলা, যাও, আমি নিজেই আমার পতাকা বানাবো। বন্ধুরা, পতাকা বানানোর জন্য একটা কাঁচি লাগবে। এই তো কাঁচি, এটা দিয়ে কাজ হয়ে যাবে। এখন লাগবে কাঁঠাল পাতা, মাঝখানে লাল রংটা দেওয়ার জন্য। এই তো কাঁঠাল পাতা। এখন আমার লাগবে হচ্ছে হলুদ গাছ। হলুদ গাছের পাতা দিয়ে আমি পতাকা বানাবো। এই তো হলুদ গাছের পাতা, এটা দিয়ে আমি আজকে পতাকা বানিয়ে দেখাবো। বন্ধুরা, এটাকে সর্বপ্রথমে চারকোনা ভাবে কেটে নিতে হবে। বন্ধুরা, এটাকে আমি সুন্দরভাবে চারকোনা ভাবে কেটে নিচ্ছি। এই তো এক সাইড কাটা শেষ, এখন আরেক সাইড কাটবো। এই তো দুনো সাইডে কাটা শেষ, দেখো পতাকার মতোই দেখা যাচ্ছে। এখন লাল রংটা দেওয়ার জন্য কাঁঠালের পাতাটাকে গোল করে কেটে নিতে হবে। বন্ধুরা, এক সাইড কাটা শেষ, এখন আরেক সাইড কাটতে হবে। একটার উপর আরেকটা রেখে এইভাবে গোল করে কেটে নিতে হবে। বন্ধুরা, দুনো সাইড গোল করে কাটা হয়ে গেছে। এখন লাগবে আঠা। আঠা দিয়ে আমি দুই সাইডে এইভাবে লাগাবো। আঠা লাগানোর জন্য এখন আমাকে কাঁঠাল গাছের পাতা থেকে আঠা বের করতে হবে। এই তো কাঁঠাল গাছ, এখান থেকে আমি আঠা বের করবো। এই যে দেখো কিভাবে আঠা বের করতে হয়। বন্ধুরা, আঠাটা ভালো করে লাগাতে হবে। এই তো বানানো শেষ, আমার প্রিয় বাংলাদেশের পতাকা বানানো হয়ে গেছে। বন্ধুরা, দেশকে যারা ভালোবাসো তারা লাইক, সাবস্ক্রাইব, ফলো করো।